আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপিটি দেখার জন্য। কিভাবে ঘরোয়া মশলায় খুব সহজে এবং খুবই ঝটপট ব্রয়লার মুরগিটা খুবই সুস্বাদু করে রান্না করা যায় সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রান্নাটি আপনাদের কাছে ভালো লাগবে। 1.5 কেজি ওজনের একটা ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি আর রেগুলার সাইজে কেটে নিয়েছি। অনেক বেশি বড় করে কাটিনি, আবার একেবারে ছোট করে ফেলিনি। মুরগিটাকে আমি কেটে তারপর ধুয়ে আধ ঘন্টার মতো পানি ঝরিয়ে রেখেছি যাতে পানিটা ঝরে যায় আর মশলাটা খুব সুন্দর মতো চিকেনের গায়ে লেগে যায়। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি মুরগিটাকে ভালো করে মেখে ম্যারিনেট করে রাখবো আধ ঘন্টার জন্য। আপনারা সর্বোচ্চ 2 ঘন্টা পর্যন্ত রাখতে পারেন। যতক্ষণ ম্যারিনেট করবেন মশলাটা কিন্তু খুব ভালো মতো চিকেনের গায়ে ঢুকে যাবে। এবার আমি চিকেনটা রান্নার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি একটা টমেটো। টমেটোটাকে আমি খুব ছোট করে কুচি করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি 10-12 কোয়া রসুন আর তার সমপরিমাণে দিয়ে দিব আমি আদা কুচি। এখানে দিয়ে দিচ্ছি আস্ত জিরা 1.5 চা চামচ পরিমাণ, নিয়েছি 3টা এলাচ, 2 টুকরো দারচিনি, 10টা লবঙ্গ। আমি দারচিনিটাকে ছোট করে ভেঙে নিয়েছি যাতে ব্লেন্ড হতে খুব ইজি হয়ে যায়। মশলাটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি গুঁড়ো মশলার একটা পেস্ট তৈরি করে নিব। গুঁড়ো মশলা যদি আমরা পেস্ট আকারে তরকারিতে ব্যবহার করি তাহলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1.5 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, 1.5 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ পরিমাণ গরম মশলা। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এইবার পরিমাণ মতো পানি দিয়ে আমরা একটা পেস্ট তৈরি করে নিব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, 2টো তেজপাতা আর 3 টুকরো দারচিনি। তেলের মধ্যে অল্প কিছুক্ষণ ভেজে নিব। আমি এখানে বাটা মশলা ব্যবহার করছি, এর জন্য গরম মশলা খুব বেশি ইউজ করছি না। পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো মতো ভেজে নিয়ে হালকা যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন আমি ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটাকে খুব ভালো মতো ভেজে নিয়েছি। যখন মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তখন আমি গুঁড়ো মশলার পেস্টটা ব্যবহার করছি। এবার গুঁড়ো মশলাটাকেও খুব ভালো মতো তেলের মধ্যে ভেজে নিতে হবে কিছুক্ষণ। গুঁড়ো মশলাটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে বোলটা ধুয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়ে যায়। আমি এখানে মশলাটা যখন হালকা একটু কষানো হয়ে যাবে তখন অল্প পরিমাণে পানি দিয়ে আবারও কষিয়ে নিব। এইভাবে আমি 2-3 বার করে কষিয়ে নিব। তাহলে কিন্তু কষানোটা খুব সুন্দর হয়ে যাবে, কোনো মশলার গন্ধ থাকবে না। মশলা থেকে যখন এভাবে তেলটা ছেড়ে দিবে তখন আমরা এখানে মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে তারপর খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না মাংসটা থেকে পানিটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। আর কষানোটা অবশ্যই মিডিয়াম টু লোয়ে রেখে করতে হবে, না হলে কিন্তু যেহেতু আমি বাটা মশলা ইউজ করেছি নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। মশলাটা ভালো করে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব 20 থেকে 25 মিনিটের জন্য। মাংস থেকে পানিটা ছেড়ে দিয়েছে, এখন আমি আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। তারপর এখানে আমি ঝোলের জন্য পানিটা দিয়ে দিচ্ছি। এই ক্ষেত্রে মাংসটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। 6-7টার মতো কাঁচামরিচটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোয়ে রেখে রান্না করে নিব 30 থেকে 40 মিনিটের জন্য। 30 থেকে 40 মিনিট পর দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আমার রান্নাটাও প্রায় শেষের দিকে। এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে এখানে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। আপনারা চাইলে গরম মশলাও ব্যবহার করতে পারেন, আমি সেটা করছি না।
আমি আজকে খুবই সহজভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।